হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল তানজিমাস কিচেন। আবারও চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো খুব সহজেই সিম্পলভাবে কিভাবে বাসায় তৈরি করে ফেলতে পারেন মজাদার রোস্ট। তার জন্য এখানে আমি একটি মুরগিকে 4 পিস করে নিয়েছি। তারপরে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এই মুরগির পিসগুলোকে আমি হালকা ডুবো তেলে ভেজে নেব। মুরগির পিসগুলোকে হালকা বাদামি করে আমি ভেজে নেব। মুরগিগুলো আমি ভেজে নিয়ে তুলে রেখেছি। এখন অন্য একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তাতে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি ও গোটা গরম মশলা। এখন সবগুলো উপকরণ কিছুক্ষণ একসাথে আমি ভেজে নেব। এখন আমি অন্য একটি পাত্রে একটা মিশ্রণ তৈরি করে নিব। তার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, আরও দিয়েছি সামান্য পরিমাণে শুকনো মরিচ, আরও দিয়েছি পরিমাণ মতো টক দই, তারপর দিয়েছি পরিমাণ মতো রাঁধুনি রোস্টের মশলা। এখন সবগুলো মিশ্রণ একসাথে আমি মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিব। পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে মিশ্রণগুলোকে একসাথে আমি মিশিয়ে নিয়েছি। পেঁয়াজ এবং গরম মশলাটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম করে রাখা মিশ্রণটি। এখন আবারও ভালো করে মিশিয়ে কিছুক্ষণ আমি তেলের মধ্যে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নিয়ে আমি পরিমাণ মতো গরম পানি ও স্বাদ মতো লবণ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে অপেক্ষা করব তেলটা উপরে ভেসে ওঠা পর্যন্ত। মশলাটা কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব ভেজে রাখা চিকেনগুলো। মুরগির মাংসটা দিয়ে আমি ভালো করে আবারও মশলার মধ্যে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ আবারও কষিয়ে নিব। কষানোর মাঝখানে আমি দিয়ে দিব কয়েকটা গোটা আস্ত কাঁচামরিচ। তারপর আবারও ভালো করে মিশিয়ে নিব। পুরোপুরি কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো দুধ। দুধটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে অপেক্ষা করব ঝোলটা মাখা মাখা হয়ে আসা পর্যন্ত। হয়ে গেল আমার মজাদার রোস্টের রেসিপি। আজকে আমি করে দেখালাম খুবই সহজে, খুবই সিম্পলভাবে কিভাবে বাসায় মেহমান এলে বা যে কোনো অকেশনে করে ফেলতে পারেন এই মজাদার রোস্টের রেসিপি। হাতে থাকা ঘরে থাকা উপকরণ দিয়েই আমার রেসিপিটি ফলো করে বানিয়ে ফেলবেন মজাদার রোস্টের রেসিপি। আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। আবারও অন্য একটি রেসিপি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।